মানুষ বড় অভিমানী প্রাণী, সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেলুক। ফোন করে খানিকটা ম্লান গলায় হ্যালো বলতেই ও পারের মানুষটা বলুক, তোমার মন খারাপ? তার এলোমেলো চুল, খানিকটা লাল চোখ দেখে বলুক, তোমার ঘুম হয়নি রাতে? দুঃস্বপ্ন দেখছ? টেনশন করছো কিছু নিয়ে? সে চায় মানুষটা বুঝুক। কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয়, চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে বদ্ধ করে দিতে হয় চোখের পাতা। সে চায় মানুষটা বুঝুক। কখন হাতের মুঠোয় হাত রাখতে হয়, ফিসফিসিয়ে বলতে হয়, আমি তো আছি, তবে মন খারাপ কেন? সে চায় মাঝরাত্রিরে সে টের পাক পাশের মানুষটা তার মাথার নিচের বালিশটা ঠিক করে দিচ্ছে। সে চায় তার জন্য মাঝরাত্রিরে কেউ বাড়ি ফেরার জন্য অপেক্ষা করুক। মনে রাখুক তার জন্মদিনের কথা, প্রথম দিনের কথা, স্পর্শ ও অনুভূতির কথা। সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যা মিথ্যি অজুহাত বানাক, কেউ কপাল ছুঁয়ে বলুক, দেখি দেখি তোমার জ্বর নয় তো? অভিমানে দূরে সরে যেতে চাইতেই কেউ বলুক, খানিক ভুল করেছি বলে দূরে সরে যেতে হবে? তবে এই যে এত ভালোবাসি, তাতে আরো কাছে আসা যায় না? আরো কাছে, আরো, আরো কাছে। মানুষ বড্ড অভিমানী প্রাণী, মানুষ বড় অভিমানী প্রাণী। তারা দুইজনই কেবল ভাবে এসব ওই মানুষটার জন্য, এসব ওই মানুষটা করুক, ওই যে ওই মানুষটা। কিন্তু শেষমেশ করা হয় না কারোরই, তাই কাছে আসার রঙিন দিনেরা ক্রমাগত দূরে সরে যায়। দূরে সরে যেতে যেতে ধূসর বিবর্ণ এলোমেলো গল্প হয়ে যায়। হ্যাঁ, মানুষ বড্ড অভিমানী প্রাণী।